আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আইটি কেয়ার কম্পিউটার, ফরিদাবাদ, ঢাকা। তো আজকে আমাদের এক কাস্টমার এই ল্যাপটপটা নিয়ে আসছে, আসুসের ল্যাপটপ। তো এটা মোটামুটি অনেক ওয়াটার ড্যামেজ ছিল, অনেক জায়গায় খাওয়া ছিল। তো যাই হোক, তো আমরা মোটামুটি অধিকাংশই রিকভারি করছি। তো মোটামুটি চোখে দেখা যা আছে সবই রিকভারি করছি। তো এখন আর তেমন কিছু দেখতে পাইতেছি না প্রবলেম। তো কানেক্ট করে দেখি যে আমাদের কি পরিস্থিতি। তো আমরা চার্জার কানেক্ট দেই, কোন কোন সাপ্লাই পায় আমাদের এটা আমরা দেখব। তো শর্টিং আমি চেক দিছি, শর্টিং যেহেতু চেক দিছি সেহেতু শর্টিং চেক দিয়ে আপনাদের ভিডিও আমি বড় করব না। তো আমি কোনো জায়গায় শর্টিং পাই নাই। তো সর্বপ্রথম আমাদের 19 ভোল্ট ঠিকঠাক আছে কিনা এটা আগে দেখি। তো ডিসি কানেক্ট করলাম, দেখি ডিসি কানেক্ট করি। তো ডিসি কানেক্ট করলে আমাদের কি আসতেছে যে 0001। তো দেখি আরেকবার 0001 আসতেছে। তো হ্যাঁ, তো 0001। তো যদি 0001 এরকম থাকে তখন আমরা কি ধরে নিতে পারি যে হয় আমার 19 ভোল্ট প্রবলেম, অথবা 19 ভোল্ট পাইছে 3-5 গিয়া সমস্যা। তো আমরা দেখি সর্বপ্রথম আমার 19 ভোল্ট ঠিক আছে কিনা এটা আগে দেখি। তো ফার্স্ট আমার ফার্স্ট মুসফেট রিসিভ করবে 19 ভোল্ট, গেটে 24-25 ভোল্ট আসবে। তারপরে গিয়ে সেকেন্ড মুসফেট করবে, এটারও গেটে 24-25 ভোল্ট আসবে, এটা ক্রস করবে, তারপরে আমার সিএলআর পর্যন্ত আসবে। তার মানে আমার 19 ভোল্ট সেকশন ওকে। তো 19 ভোল্ট সেকশন যেহেতু ওকে আছে, তো আমরা চলে যাব 3 ভোল্ট এন্ড 5 ভোল্ট সেকশনে। তো 3-5 সেকশন কোথায় আছে? এই দিকে, এই যে এই কয়েল আর এই কয়েল যতটুকু দেখা মনে হইতেছে যে এই দুইটা 3 ভোল্ট এন্ড 5 ভোল্ট। আচ্ছা, তো দেখি। হ্যাঁ, আমার 3 ভোল্ট 5 ভোল্ট দুইটার একটাও পাইতেছে না। এই যে আমি কয়েলেও চেক দেই, পায় না। তো এগুলি আমি শর্টিং চেক দিছি, শর্টিং নাই। তো শর্ট যেহেতু নাই, তো আমরা, তো আপনারা জানেন যে আসুসের ডায়াগ্রাম হয় না, ভোট ভিউ দিয়ে কাজ করতে হয়। তো ভোট ভিউ এবং সাথে পাওয়ার সিকোয়েন্স থাকে, পাওয়ার সিকোয়েন্স দিয়ে কাজ করতে হয়। তো আমরা সর্বপ্রথম যে আমাদের পাওয়ার সিকোয়েন্সটা ওপেন করে দেখি যে আমাদের কি পরিস্থিতি। তো এই যে আমাদের পাওয়ার সিকোয়েন্স ওপেন করা আছে। আচ্ছা, তো আমরা পাওয়ার সিকোয়েন্সে যাই। এগুলি সবই পাওয়ার, এই যে এইটাও পাওয়ার সিকোয়েন্স, এটাও ফলো করতে পারেন যারা যেটা বোঝেন। এটা আমি এই পাওয়ার সিকোয়েন্সটা দিয়ে আমি কমফোর্ট ফিল করি বেশি আসুসের। তো আমি এই পাওয়ার সিকোয়েন্সটা আমি ফলো করি। নিচে আরো পাওয়ার সিকোয়েন্স দেওয়া আছে। তো যে যেটা ফলো করতে চান করতে পারেন, যে কোনো একটা ফলো করলেই হবে। তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই এটা ফলো করি আসুসের ক্ষেত্রে। যাই হোক, তো এইদিকে আমার পাওয়ার সিকোয়েন্স কি বলে, 1 নম্বরে আমার কি দিছে, পিএস অন। তো 1 নাম্বার পিএস অন আসবে। তারপরে 2 নাম্বারে আসবে ইসি রিসেট। তারপরে 3 নাম্বারে এমইএ। আমি সর্বপ্রথম 1 নাম্বারটা পিএস অন যেটা, এটা আমরা দেখি যে আমাদের কোথায় আছে, এটা খুঁজি। তো আমরা ভোট ভিউতে যাই।
বোর্ড ভিউতে গিয়ে এদিকে আমরা লিখি PS_on। তো আমার PS অন 1 নাম্বার সিগনালে যেটা PS অন পাওয়ার কথা এটা পাইছে কিনা এটা আগে দেখি আমরা। তো এটা দেখাইতেছে কন্ট্রোলারের ভিতরে। তো কন্ট্রোলারের ভিতরের লাইন তো আর আমি মাপ দিতে পারবো না, এটা বল কন্ট্রোলার। তো দেখি এটা থেকে আর অন্য কোনো জায়গায় লাইন আছে কিনা। হ্যাঁ, এই দিকে দেখা যাইতেছে যে এইদিকে একটা রেজিস্টারে লাইন আছে। তো এই রেজিস্টারটা আমি খুঁজি যে কোথায় আছে। এই যে এইদিকে এই রেজিস্টারটাই, ওই রেজিস্টারটা হলো আমার বোর্ডে এই যে এই রেজিস্টারটা। তো এই রেজিস্টারটা হইলো আমার, আমরা বোর্ড ভিউতে যে রেজিস্টারটা দেখছি ওইটা। তো দেখি আমার এই রেজিস্টারের এই সাইড ওই সাইড ভোল্টেজ আছে কিনা। এই রেজিস্টারের এই সাইডেও কোনো ভোল্টেজ নাই, উল্টা পারে দেখি কোনো ভোল্টেজ আছে কিনা। উল্টা পারেও কোনো ভোল্টেজ নাই। তো এই রেজিস্টারের বুথ সাইড কোনো সাইডে রেজিস্টারে ভোল্টেজ নাই। তো আমার যে ফার্স্ট রিকোয়ারমেন্টেই প্রবলেম পাইতেছি। তো আমরা আবার একটু চলে যাই আমাদের পাওয়ার সিকোয়েন্সে। আচ্ছা, তো পাওয়ার সিকোয়েন্সে আমার এই PS অনটাই পাইতেছি না। তো PS অন যদি না পাই তাহলে আমরা কি চেক দিব, এটা একটা বিষয়। এখন এইদিকে দেখেন 1 নাম্বার দিয়ে শুরু করছে, কিন্তু এই 1 এর আগে আরো রিকোয়ারমেন্ট আমার রয়ে গেছে। কি কি রিকোয়ারমেন্ট রয়ে গেছে? এই যে দেখেন এসি ব্যাট সিস্টেম। তো এসি ব্যাট সিস্টেমটা কোনটা? এটা আমার 19 ভোল্ট, যেটা আমি ভিডিওর প্রথমেই মাপ দিয়ে দেখাইলাম যে আমাদের 19 ভোল্ট ওকে আছে। আচ্ছা, তো 19 ভোল্ট যদি আমার ওকে থাকে তাহলে এই 19 ভোল্ট এদিকে আসবে, আইসা তারপরে কি করবে? 3 প্লাস 3 VA বানাবে, প্লাস 5 VA বানাবে। তো এর মধ্যে প্লাস 5 VA এর আগে প্লাস 3 VA জেনারেট হবে। তো আমার প্লাস 3 VA কোথায় আছে এটা আমরা খুঁজি আগে, যে আমার প্লাস 3 VA টা জেনারেট হচ্ছে কিনা। আচ্ছা, তো প্লাস 3 VA আমরা চেক দিব যে এদিকে প্লাস 3 VA। আচ্ছা, এটা আমার প্লাস 3 VA। তো এই সাপ্লাইটা জেনারেট হয়েছে কিনা এটা আমরা দেখব। তো এই সাপ্লাইটা কোথা থেকে জেনারেট হয়েছে বা কোথায় কোথায় গেছে, এই জায়গাগুলিতে খুঁজলে আমি এই সাপ্লাইটা পাবো। আচ্ছা, তো যে কোনো এক জায়গায় আমি একটা মাপ দেই, মাপ দিয়ে দেখি যে আমার সাপ্লাইটা জেনারেট হইতেছে কিনা। আচ্ছা, এইদিকে একটা আইসি আছে, এই আইসির এই 2 পিনে আমার এই সাপ্লাইটা থাকার কথা। আচ্ছা, 1 নাম্বার 2 নাম্বার পিনে। তো এই আইসিটা কোথায় আছে? এই আইসিটা আছে হলো আমার এই যে এই আইসিটা। আমরা বোর্ডে দেখি যে ওই আইসিটাই আমার এই আইসিটা। তো এইটার এই সাইড থেকে 1 2 নাম্বার পিনে আমার এই ভোল্টেজটা থাকার কথা। তো আমার প্লাস 3 VA জেনারেট হইতেছে না। তো প্লাস 3 VA এর বার্থ প্লেস কোথায় এটা এখন আমাদের খুঁজতে হবে। হুম, তো প্লাস 3 VA সাধারণত আমরা যেটা জানি, আমরা কাজ করি যেহেতু, তো আমরা জানি যে আমাদের 3 ভোল্ট 5 ভোল্টের যে আইসি আছে এই আইসির এলডিইউ থেকে জেনারেট হয়। এলডিইউ ঘুরে শর্ট পেট ঘুরে জেনারেট হয় হলো 3 VA। তো আমাদের যে বার্থ প্লেস সেটা হলো এই আইসির এলডিইউ, যেটা 3 ভোল্ট এলডিইউ। তো আমরা জানি যে এআইসির সাধারণত 3 নাম্বার পিন আর হইলো 3 নাম্বার আর 13 নাম্বার পিনে আমার এলডিও 3 5 থাকার কথা। তো আমি সর্বপ্রথম 3 নাম্বার পিনটা চেক দেই যে আমার এলডিও 3 পাইছে কিনা। তো 1 2 3, তো এই 3টা এই দিক থেকে আসছে। হ্যাঁ, এই দিকে দেখেন আমার 3.3 ভোল্ট বা 3.2 ভোল্ট যেটা এলডিও এটা
পাইতেছে। আচ্ছা, যদি এই দিক থেকে পায়া থাকে তাহলে ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারতেছে না। তো ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারতেছে না কেন, এটা আমার দেখতে হবে। তো এখন কি যে ওই জায়গা পর্যন্ত পৌঁছানোর জন্য রাস্তা কি কি আছে বোর্ড ভিউ দিয়ে, যদিও এইগুলি খোঁজা খুব মুশকিল, তারপরও আমি দেখি। তো উল্টা সাইডে আসার পরে এদিকে আমি দেখতেছি যে এদিকেও কিছু লাইন আছে, এদিকেও কিছু লাইন আছে। তারপরে এইদিকে কি করছে যে এই 3V এর থেকে এলডিও লিড বানাইছে। আচ্ছা, তো আর কি আছে, শর্টপ্যাড আছে। আচ্ছা দেখি, আমি আগে এই শর্টপ্যাডটা খুঁজি যে এই শর্টপ্যাডটা কোথায় আছে। আচ্ছা, তো এই শর্টপ্যাডটা আমার আছে হলো, হ্যাঁ এই যে দেখেন এইদিকে একটা শর্টপ্যাড দেখা যাইতেছে। এই যে শর্টপ্যাডটা, এই শর্টপ্যাডটা এটা একটা, আর আরেকটা শর্টপ্যাড যেটা এইটা, এই যে আরেকটা শর্টপ্যাড। আচ্ছা, তো দেখি আমরা যে আমাদের কোন শর্টপ্যাডের কি পরিস্থিতি। আচ্ছা, তো আমার এই শর্টপ্যাডে 3.3 যেটা 3 ভোল্ট ভিএ আসার কথা আসে না। তো এই শর্টপ্যাডে আসে না, এটাই আসছে কিনা এটা দেখি আমি। হ্যাঁ আসছে। তো এইটা যতটুক দেখা মনে হইতেছে যে এই যে এলডিও এদিক থেকে এইদিকে আসছে। তো এদিক থেকে যদি এদিকে আসে তাহলে এই জায়গায় পাইতেছে। তো এই জায়গা পাইতেছে, কিন্তু আমার এই জায়গা থেকে যেই জায়গায় যাওয়ার কথা ওই জায়গায় যাইতেছে না। যতটুক ধারণা করতেছি এটাই, যে এই জায়গা থেকে যেই জায়গায় যাওয়ার কথা ওই জায়গায় যাইতেছে না। এখন আমরা একটু ভালো করে দেখি যে শর্টপ্যাডটা কোনো কাটাকুটা আছে কিনা। তো চোখে দেখা তেমন কাটাকুটা বোঝা যাইতেছে না, কিন্তু যতটুক দেখা মনে হইতেছে যে এটার লাইনটা এই যে এইদিকে আসছে। এই যে এইদিকে লাইন, আর এটার আরেকটা লাইন হলো এদিক দিয়ে। তো যেহেতু আমার এই জায়গায় ভোল্টেজ আছে, সেহেতু এদিকে আমি আর ধরবো না যে এদিক কোত্থেকে আসছে। তো এই লাইনটা যেহেতু এই দিক দিয়ে আসছে, এই দিকে আমি কোনো এক জায়গায় লাইনটা করব, লাইনটা খুঁজবো, দেখবো যে এদিকে লাইন আসে কিনা। তো আমি লাইভই এই লাইনটা খুঁজি, দেখি এদিক দিয়ে আমি হালকা একটু খোদা দেই। হ্যাঁ, এই যে দেখেন আমি লাইনটা একটু বের করে নিলাম, এই যে এদিক দিয়ে আমি ভিতর থেকে লাইনটা বের করে নিলাম। তো এখন দেখি আমার লাইনটা এদিকে আসছে কিনা। হ্যাঁ, আমার এই জায়গায় ভোল্টেজ আসতেছে না। তো আমরা কি পাইলাম যে আমাদের এই জায়গায় ভোল্টেজ আছে, কিন্তু এই দিক দিয়া লাইনটা ক্রস করে এদিকে আগাইতেছে না। তো এটা খালি চোখে দেখা তেমন বোঝা যাইতেছে না, এবং আপনাদেরও দেখাইলাম যে আপনারা কিন্তু বুঝতেছেন না। তো এখন আমরা কি করব, এখন এটা আমরা এদিক থেকে এদিক লাইন করে দিব। তো এদিকে এই যে এদিক থেকে এদিক লাইন করে দিব, তারপরে দেখব যে আমাদের কি পরিস্থিতি। হুম, আমরা যখন এইদিকে, এই যে দেখেন এইদিকে আমরা যখন লাইনটা খোদা দিছি তখন
স্পষ্ট হয়ে মোটামুটি ছোট্ট করে এই জায়গাটা দেখা গেছে যে আমাদের লাইনটা কাটা ছিল। তো আমরা কি করলাম, লাইনটা জয়েন করে নিলাম। তো জয়েন করে এখন দেখি আমাদের পাওয়ার লাগাই যে আমাদের কি পরিস্থিতিতে আছে দেখি। 3.3 এটাও রেডি, 5 ভোল্ট রেডি। আরো যে কয়েলগুলি আছে এগুলি সব রেডি হয়েছে কিনা দেখি। আচ্ছা, আমাদের কি পরিস্থিতি। এই যে দেখেন আমাদের পাওয়ার আইসা পড়ছে, এই যে ফ্যান ঘুরতেছে, তো পাওয়ার আইসা পড়ছে। তো সমস্যা ওইদিকেই ছিল। তো ডিসপ্লে আসছে কিনা আমি একটু দেখাই দেই। তো এটা যেহেতু বিল্ট ইন র্যাম আছে, বিল্ট ইন র্যামে, হ্যাঁ এই যে দেখেন আমাদের বোর্ডের ডিসপ্লে ওকে। তো এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। তো অনেকে আছেন কাজ শিখতে চান, মোটামুটি কাজ শিখছেন, তো ডায়াগ্রামের কাজ বোঝেন না, তো তারা আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন কাজ শেখার জন্য। আবার অনেকে আছেন যে একেবারেই ফ্রেশ নতুন কাজ শিখতে চান, তারাও যদি আমাদের সাথে কন্টাক্ট করেন, ইনশাল্লাহ ডায়াগ্রাম সহ প্র্যাকটিক্যালি ভালোভাবে কাজ শিখ। এবং অনেকে আছেন যে আপনারা নিজেরা কাজ রিসিভ করেন, রিসিভ করে ইঞ্জিনিয়ারদের দিয়ে করান। তো ভালো, সবাই হয়তো ওরকম ভালো ইঞ্জিনিয়ার পান না কাজ করানোর জন্য। তো যদি কেউ আমাদের থেকে কাজ করাইতে চান, তো আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এদিকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।